ডালি ফুলে ও ফলে নৃত্যলোল চরণ তলে মুক্তি পায় ধরা ছন্দে মেতে যৌবনেতে রাঙিয়া ওঠে জরা। প্রাকৃতিক বৈচিত্র্যপূর্ণ আমাদের এই বাংলা। এর উত্তরে উত্তুঙ্গ হিমালয়, দক্ষিণে বিধৌত বঙ্গোপসাগর, কোথাও রুক্ষ কঠোর মালভূমি, আবার কোথাও সমতল সবুজে শ্যামল। প্রকৃতির এই কোমল কঠোর রূপটি তার বিভিন্ন ঋতুর মধ্যে প্রকটিত। কখনো সে রুদ্র ভৈরবী, কখনো শ্যাম গম্ভীর সরমা, আবার কখনো তার গলায় দোলে শেফালির মালা, কখনো বাসন্তী রঙের শাড়িতে সে মধুরা। এই ঋতু বৈচিত্র্য নিয়ে আমাদের নিবেদন ঋতু রঙ্গ। পুরাতনী ধরনের শেষ হলো অপেক্ষা, সুনীল মেঘের বসন করে দক্ষিণামলয়কে বাহন করে ওই বুঝিয়ে এলো চিরনবীনা বৈশাখ। পুরবধূ তাদের গৃহের পরে এঁকেছে শুভের আলপনা, পেতেছে শান্তি ঘর। বনবিচিত্রার পরে বকুল, কেতকী, চম্পা, চামেলিয়ার কৃষ্ণচূড়ার দল বৈশাখে অরণের তরে ডালি সাজিয়েছে শাখা ভরা পুষ্পে। তাই বুঝি পুলকিত মেদিনী তোমার আগমনের চরণ ধ্বনি উপলব্ধি করে গেয়ে ওঠে। শুচি ভোগ ভরা মুছে যা
সূর্যের তীব্র দহনে ধরিত্রী যখন দগ্ধ হয়ে যায়, তখন ধরিত্রী আকুল প্রার্থনা জানায় বর্ষার স্নিগ্ধ অমৃত ধারার জন্য। সুনীল আকাশ হঠাৎ কালো মেঘে ভরে যায়, কদম্ব তরু শাখা নুয়ে পড়ে ফুলের ভারে, বনানী চঞ্চল হয়ে ওঠে, বাতাস যেন তার সুর ফেলে হারিয়ে, চাতকের ডাক যায় থেমে, দূরে শোনা যায় কেকার ধ্বনি, ধরণীর পরে কি নতুন অতিথির আগমন হয়েছে, তার জন্যই কি এই প্রতীক্ষা? রিমঝিম নৃত্যের তালে বর্ষা রানী পৃথিবীর আঙিনায় উপস্থিত হয়। সকল কবির প্রেয়সী এই বর্ষা। এর রূপ কখনো বাউলের মতো, কখনো সাঁওতালি ছেলের মতো, আবার কখনো পরবাসী সাপুরিয়ার মতো। ধরণীর উৎসব সভায় কখনো সে বীণা পানি, আবার কখনো বজ্র মানিকের মালা কণ্ঠে ধারণ করে তার রঙ্গমঞ্চে প্রবেশ। শ্রাবণের মধুর মত্ত হাওয়ায় আমাদের চিত্তকে যায় দোলা দিয়ে, মেঘবল্লার রাগে হৃদয় যেন তখন গেয়ে ওঠে। চলে দিগ দিগন্তের পানে, নিঃসীম শুনবে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মন মোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিগ দিগন্তের পানে, নিঃসীম শুনে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমিঝিম রিমিঝিম রিমিঝিম। মন মোর মেঘের সঙ্গী। চকিত তড়িত আলোকে, মন মোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয়ানি। মন মোর মেঘের সঙ্গী। বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। মন মোর ধাই তারি মত্ত প্রবাহে, তাল তমান অরণ্যে। মন মোর ধাই তারি মত্ত প্রবাহে, তাল তমান অরণ্যে। ক্ষুব্ধ শাখা আন্দোলনে, মন মোর মেঘের সঙ্গী। উড়ে চলে দিগ দিগন্তের পানে, নিঃসীম শুনে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমঝিম
সখীর নয়নে জমে অশ্রু, কদম্বের রেণুপুঞ্জে পদে পদে কুঞ্জ বিথিকার ছায়াতল ভরিয়ে দিল। এসো অরুণিকা, জাগাও প্রভাতে আগমনী সুর, বিশ্ববেদিতে শ্রাবণের রসদান যে সমাধা হলো। শ্রাবণ তার কমণ্ডলু নিঃশেষ করে বিদায় নিচ্ছে, বাদল ধারা হলো সারা, বাজে বিদায় সুর। বর্ষা রানী অবগণ্ডিত হবার সাথে সাথে ধরা বুকে নেমে আসে শরৎ, যেন শিশুর মূর্তি ধরে। সে যেন নবজাতক, বর্ষার গর্ভ হতে এই মাত্র জন্ম নিয়ে ধরণী ধাত্রীর কোলে শুয়েই যেন সে হাসে। শরতের রংটি প্রাণের রং, নরম রোদটি যেন কাঁচা সোনা, সবুজটি নবীন, আত্মার নীল রংটি তরতাজা। এই জন্য শরৎ নাড়া দেয় আমাদের প্রাণকে। শেষের জয় শুকিয়ে শিউলি ঝরে পড়ে, আশ্বিনের সাদা মেঘ আলোয় যায় মিলিয়ে। সরস্বী যেন ক্ষণিকের অতিথি, স্বর্গ হতে মর্তে আসে, আবার কাঁদিয়ে দিয়ে
সে বিদায় নিয়ে চলে যায়। ধরণীর আঁচল ভরে সোনার ধানে, তারই মাছ থেকে যেন কুয়াশার বসন অঙ্গে ধারণ করে। কণ্ঠে তার করুণ বাষ্প মেখে, হাতে প্রদীপ জেলে আসে ওই হেমন্ত লক্ষ্মী। কুহেলি বিলীন ধরিত্রীকে আলোয় আলোয় ভরে দিতে হেমন্তিকা ডাক পাঠায়। এবার ছুটির বাঁশি বাজলো, দোয়েলের গান গেল থেমে, নদী তীরে ওই কাশফুল গেল ঝরে, পাকা ফসলের ডালি ভরিয়ে দিয়ে হেমন্তিকাও গেল চলে। যেন প্রকৃতির বুকে কুয়াশার চাদর মুড়ি দিয়ে আসে শীত, উত্তরের হিমেল বাতাস তার বাহন। শীতে আনন্দ যেন সভ্য আবার আনন্দ, সুষমা ছড়ায় হিমেল পরশে, অতসী, গাঁদা, দোপাটি, কুন্দ, ডালিয়া, চন্দ্রমল্লিকার দল। আকন্দের সৌরভে মৌমাছিরা গুঞ্জন করে ফেরে, রাতের শিশির কণা প্রভাতের সূর্যালোকে মুক্তার মতো ঝলমল করে।
সারা মাঠ ভরে যায় পাকা ফসলে। ধানের ক্ষেতে ফসল তোলার জন্য পুরবাসীদের ভিড় জমে। সোনা রৌদ্র ছড়িয়ে পড়ে মাটির আঁচলে। মাঠে মাঠে রাশি রাশি সর্ষে ফুল যেন আলোক মালা সাজায়। সেই আনন্দে মনও গেয়ে ওঠে। তুঙ্গধবল সিংহ শিরে উদাসীন শীত সন্ন্যাসী এসেছিল, সে ফিরে যায়। বিদায় লগ্নে পৃথিবীর কানে কানে শুনিয়ে যায় বসন্তের আগমনী গান। বিরহিণী পৃথ্বীর বিরহের অবসান হলো। সে আজ রানীর সাজে ফুলের মালা নিয়ে যেন প্রতীক্ষা করে থাকে তার চিরপ্রেমিক, তার রাজা নবীন বসন্তের জন্য। বসন্ত যেন নন্দন বন থেকে কোমল আলোর শুভ্র সুকুমার পারিজাত স্তবকের ডালি ভরে নিয়ে আসবে তার প্রেয়সী মাধুরী মহাশ্বেতা পৃথ্বীর জন্য। প্রিয় দর্শন ঋতুরাজ বসন্ত নন্দনের দ্বার খুলে মর্তে আসে। ফাল্গুনের রবিরশ্মি বসন্তের কপালে তাকে রক্তাম্ভরি টিকা। দক্ষিণামলয়ের বীণাখানি বাজে আগমনের আগে। শাল পিয়ালের ডালে ডালে কোকিল ডাকে কুহু রবে। আম্রমকুলের অধর প্রান্তে চুমা দেয় ভ্রমর। পলাশ, অশোক, শিমুল, কৃষ্ণচূড়া ছড়ায় তাদের অপরূপ শোভা। প্রাঞ্চঞ্চল বসন্ত যৌবনের প্রগল্ভতায় ফুল ফোটাবার পাগলামিতে বেহিসাবি সৃষ্টির আনন্দে সে চিরনবীন। বসন্তের গানে মিলনের আনন্দ, পূর্ণতার আনন্দ। নীল দিগন্তে
মধুমাস ঋতুরাজ বসন্ত রাজবেশ ছেড়ে বৈরাগীর বেশে বিদায় নিয়ে চলে যায়। এমনি করে স্বর্গ থেকে এসে মর্তপ্রিয়াকে আপন করে আবার কাঁদিয়ে দিয়ে সে ফিরে চলে যায়। আর ধরা প্রেয়সী চোখ ভরা জল নিয়ে প্রতীক্ষা করে ভাবে, তোমায় নতুন করে পাবো বলে হারাই ক্ষণে ক্ষণে